हेलो फ्रेंड्स, वेलकम टू सोना किचेन। आज के আমি বানাবো ভার্জিন মার্গারিটা স্ট্রবেরি ফ্লেভার। তো ভার্জিন মার্গারিটা স্ট্রবেরি ফ্লেভার বানানোর জন্য আমার কি কি উপকরণ লাগবে দেখে নিই। ক্রস রাইস বরফের টুকরো ভেঙে নিয়েছি, লবণ, স্ট্রবেরি ক্রস, লেবু রস 15 ml, এখানে আমি 30 ml স্প্রাইট নিয়েছি, আপনারা চাইলে 7 আপও নিতে পারেন। সবার প্রথমে লবণটাকে ঢালবো। এবার একটা আঙুল দিয়ে লেবু রসে এরকম করে নিয়ে গ্লাসের কিনারে এরকম করে লাগাই নেব। এবার গ্লাসটাকে এরকম করে উল্টে এরকম করে নেব। এক্সট্রা লবণগুলোকে ঝেড়ে নেব এরকমভাবে। আমি একটা শেকার নিয়েছি, আপনারা চাইলে 2টা গ্লাসেও শেক করে নিতে পারেন। সবার প্রথমে আইস দিব, এবার স্ট্রবেরি ক্রস দিব, লেবু রস দিয়ে এটাকে শেক করে নেব। এবার শেক হয়ে গেছে, এবার ঢেলে নেব গ্লাসে। এবার স্প্রাইট ঢালব। এবার এক্সট্রা আইসগুলোকে ঢেলে নেব। পরিবেশনের জন্য রেডি ভার্জিন মার্গারিটা স্ট্রবেরি ফ্লেভার। অবশ্যই বানিয়ে খাবেন, খুব সহজ সিম্পল রেসিপি। আর কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন এক রেসিপির সাথে।